ভাইয়া এত লেট করে যদি তুমি কাজ করো তাহলে তোমার সব মাছগুলো আগের মতো মরে যাবে। এ কি, সব পানি তো বাইরে বের হয়ে গেল। ভাইয়া কান্না করে কোনো লাভ নেই, জলদি জলদি এই পেজগুলোকে পুলের চারপাশে লাগিয়ে নিতে হবে। কথা কম বলে জলদি জলদি এই পেজগুলোকে লাগিয়ে নাও। কেন ভাই এই পেজটার মধ্যে কি জাদু করেছো? এই পেজ দিলে কি পানি সত্যি আটকে যাবে? মজা করা বন্ধ করো ভাইয়া। তুমি 7 জনম ধরে মাছগুলোকে বাঁচিয়ে আসতেছো, আজ পর্যন্ত তোমার ভিডিওতে কেউ লাইক সাবস্ক্রাইব করলো না। না ভাই, যারা মাছকে ভালোবাসে তারা অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছে। ওকে ভাইয়া, এখানে পানি আর মাছগুলোকে ঢেলে দাও। ওয়াও ভাইয়া, এই পেজগুলোর তারিফ তো অবশ্যই করতে হবে। দেখো ভাইয়া, মাছগুলো কত সুন্দর চলাফেরা করতেছে।